মেঝেতে অনেক কড়াকড়ি খেয়ে বলেছি, মা মা গো, আমি যে আর ক্ষুধার জ্বালা সইতে পারি না। সেদিন চোখে জল আসে, পরীক্ষায় ফার্স্ট হয়ে সেবার মাকে বললাম, মা এবার তো কিছু চাইতে পারি না, আমাকে একটা নজরুলের কবিতার বই কিনে দাও না। মায়ের মুখে কোন খুশির ভাব উদয় হল না, মাথাটা নয়ে শুধু বললাম, ঠিক আছে। সেদিনও চোখে জ্বর আসেনি, আমার ক্ষতের যন্ত্রণা খেলার সাথে মিলে ঠিকই বুঝতে পারত। নানা ছলে ও আমার জন্য খাবার নিয়ে আসতো, বলত, জানিস আমার না তোর জন্য খুব কষ্ট হয়, খেতে বসলেই মনে হয় তুই হয়তো না খেয়ে আছিস, না হয় কান্না করছিস। আমি বললাম, আমার চোখে জল নেই, আমি কাঁদি না, আমি কাঁদতে পারি না, হাসতেও চাই না, আমি কারো মন ভাঙি না, আপন মনে গীতও খুঁজি না, সুখ দুঃখের ঢেউ খেলা এমন ভবের মজার হাতে আমার কেন অর্ধপানে চোখ ওঠে না। মাঝে মাঝে পাশের বিলে আমরা দুজন শালিক তুলতে যেতাম, সেখানে মুক্ত আকাশে মিলিয়ে আমাকে প্রকৃতির রূপ দেখাত। সহাস্যে বলত, দেখ দেখ কেমন সুন্দর গধুলি লগ্ন, ঠিক যেন তোর গায়ের কাঁচা হলুদ রং ফুটেছে ওখানে। আমি হা হা ওর এমন আবেগ ভরা কথাটা সেদিন হাসির ফুৎকারে উড়িয়ে দিতাম আমি। আবার বলতো, চল চল আমার শখের কৃষ্ণচূড়া গাছ দে। সকালে সে প্রাণ খুলে হাসে, দুপুরে অর্ধবৃত ঢল ঢল, সন্ধ্যায় দেখি এক এক করে মিশে যেতে হালকা শিশির ভেজা মৃত্তিকার সঙ্গে। একদিন মেঝে যেন সত্যি সত্যি কবি হয়ে গেল, কবিতার মতো সুন্দর করে কথা বলল। দেখ দেখ গোধূলি চলে গেল, ওই আসলো আবার চাটনি রানী খেয়ে, সোনালি রঙের শাড়ি পরে বই এমনি পরে কত বিরস বরস ধরে সে দেখিয়েছে আমায় কত যে স্বপ্ন রঙিন বেলা। মাঝে মাঝে আমি ওকে অনেক করেছি অবহেলা, একদিন খুব ঘট করে মিলির জন্মদিন পালন করছে মায়ের কাছে, মিলির বাবা এসে অগ্নি ঝরা চোখে পদতলে পিষে দিল আমার এত কষ্ট করে কেনা মাটির পুতুল। তখন মিলির আখে জল ছল ছল, ক্রন্দনরত ছোটে কে যেন বলল আমি ঠিক বুঝতে পারলাম না। সাই সাই করে চলে এসে বাড়ি পান্তা খেলাম এক তারে, এমন কষ্টেও কাঁদবো না বলে ধরলাম আমি। না না সেদিনও কষ্টটা দেয়নি সারা, পোড়াই চোখে নামেনি জলের ধারা, কোনো বেদনার শেল এই বুকে আনেনি তারা। যখন দশম শ্রেণীতে পড়ি মিলে একদিন একটি কাগজ দিয়ে বলল, দেখ কেমন কেমন গত রাতে লিখেছি, দু একটা পমুর্তে পড়েই হা হা করে হাসলাম, ওর সামনে ওটা ছিঁড়ে উড়িয়ে দিলাম। ছন্দ নেই মিল নেই, এটা কোনো কবিতা হলো? মিলে
সে কি অশ্রুপূর্ণ ওর গন্ধদেশ জল গড়িয়ে অরুণা ভিজে গেল, সেদিনও আমার চোখে জল এলো, মিলির চোখে জল দেখেও আমার কান্না পেল না, সব অনুভূতি যেন অকেজ হয়ে গেছে। ইশারায় কিছু বললো মিলি, একবার শুধু বলেছি কবিতাটা যদি নিঝুম রাতে একবার পড়িস আমি নিশ্চিত তুই কাঁদতিস, তোর চোখে জল আসত। আবার বললাম, না রে আমার চোখের জল অনন্তকালে খুব বেশি এখানে সময়।
আর কেঁদেছিল সন্তান হারা মা তার বুক ফাটা আর্তনাতে। ঠিক তেমন বেদনায় তেমনই চিৎকারে আজ আমি কাঁদছি, নিঝুম রাতে তোর কবরের পাশে কাঁদছি। কাঁদতে কাঁদতে হয়তো একদিন পদ্মার ভাঙনে ভিটে মাটি হারা উদ্বাস তোর সাথে মিশে যাব, সেদিন আমার কাছে লুকানো সেই কান্নার সব সব তুই শুনতে পাবে, ঠিকই শুনতে পাবে মিনি।